এমন কিছু ভয়ানক প্রাণী যেগুলোকে হাজার হাজার বছর আগে অনেক ভয়ানক দেখতে লাগতো, কিন্তু বর্তমানে সেই প্রাণীগুলো একদম ছোট এবং সাধারণ একটি প্রাণী। সেই প্রাণীগুলোকে দেখে এখন আর কেউ ভয় পায় না। আর শেষের প্রাণীটি আমাদের খাদ্য তালিকার মধ্যেই রয়েছে। তাই দেখার আগে এই ছোট্ট খরগোশটিকে যদি আপনি কিউট মনে করেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 1, স্লথ। এই প্রাণীটি একদম ধীর প্রকৃতির এবং বর্তমানে এই প্রাণীটিকে একদম অসহায় দেখতে লাগে, কিন্তু 3 কোটি বছর আগে এই প্রাণীটি হাতির থেকেও বড় ছিল। নাম্বার 2, ডাইনোসর কতটা ভয়ানক প্রাণী তা আমরা সবাই জানি, কিন্তু বর্তমানে সেই ডাইনোসরের বংশধর হলো মুরগি, যা আমাদের প্রিয় খাদ্য।